এবার নতুন রোমাঞ্চকর রাইডের খবর। ঈদের আনন্দকে কয়েক গুণ বাড়িয়ে দিতে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের পাশে মেঘনা ভিলেজে চালু হলো ফ্লাইং ইনফ্লাটেবল বোট নামের নতুন একটি রোমাঞ্চকর রাইড। একই সাথে আকাশ ও নৌপথে পরিভ্রমণ করা যায় এ বোট দিয়ে। বিনোদনের নতুন মাত্রা যোগ করতে বাংলাদেশে এই প্রথম বাণিজ্যিক ভিত্তিতে রাইডটি চালু হলো। কুমিল্লা প্রতিনিধি বাহার রায়হানের পাঠানো তথ্য ছবিতে ডেস্ক রিপোর্ট। জল কিংবা আকাশ উভয় পথে পরিভ্রমণ করা যায় এ বোট দিয়ে। নাম তার ফ্লাইং ইনফ্লাটেবল বোট। ঢাকা চট্টগ্রাম মহাসড়কের মেঘনা সেতু সংলগ্ন বিনোদন কেন্দ্র মেঘনা ভিলেজে চালু হলো নতুন এ রাইডটি। ঈদ আনন্দ আরো বাড়িয়ে দিতে এ রাইডটি বাণিজ্যিকভাবে ভাড়া দেওয়া শুরু করলো শরীফস এভিয়েশন। একই সঙ্গে জল এবং আকাশপথে এ বোটে চড়ে উচ্ছ্বসিত দর্শনার্থীরা। যে কোনো উঠবে আনন্দ পাবে। এই যে আমার এই যে নাতি আছে ছোট, তারা উঠছে। নতুন একটা জিনিস এই জায়গায় আসাতে আমরা সবাই খুশি আনন্দিত, কারণ অনেক ছেলেপেলে এয়ারপোর্টে যাইয়া এরকম ধরনের কিছু দেখতে পারে না, আর আমাদের এলাকাতে এটা আসাতে অনেক ছেলেপেলেই আনন্দিত। কর্তৃপক্ষ জানালেন এ রাইড যেমন আনন্দদায়ক তেমনি ঝুঁকিমুক্ত। আমরা এখানে ফ্লাই করতেছি, যখন ফ্লাই করে আমরা আগেই আমরা ওয়েদার, বাতাসের গতি সবকিছু দেখে টেকে আমরা করতেছি। তো ক্ষেত্রে আমরা আশা রাখি সবকিছু করতে পারি। কম খরচে প্রত্যন্ত অঞ্চলের মানুষকে আকাশপথ ভ্রমণের স্বাদ মেটানোর এটি ক্ষুদ্র প্রচেষ্টা বলে মনে করছে কর্তৃপক্ষ। তারা বলছেন দুর্যোগে ত্রাণ কার্যক্রম চালাতেও উপযোগী এই বাহন। সরকার যদি চায় তো সরকারি যে সমস্ত প্রতিষ্ঠান আছে আপনার মানে নদী রিলেটেড, লাইক আপনার মৎস্য, তারপরে আপনার এমনিবিআরটিসি যেগুলো আছে, তারপর আপনার ইনল্যান্ড পুলিশ আছে কিংবা রিভার অ্যান্ড পেট্রোল যারা আছে, তারাও প্রয়োজনে এই ধরনের মেশিন এনে এটা ব্যবহার করতে পারে। পর্যটন এলাকাগুলোতে এই বোট চালু করা গেলে অর্থনৈতিকভাবে বেশ লাভবান হওয়া সম্ভব বলে মনে করছেন উদ্যোক্তারা। সময় সংবাদ, মুন্সিগঞ্জ।